নমস্কার দর্শক, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি চিকেনের যে রেসিপিটা দেখাবো সেটা হচ্ছে চিকেন মোগলাই। এই রেসিপিটা একটু ইনগ্রেডিয়েন্টস বেশি লাগে, আপনি বাড়িতে কোনো অকেশন হলে নিশ্চয়ই সেটা বানাবেন। চলুন দেখে নিন কি কি আমি নিয়েছি। 1 কেজি চিকেন মিডিয়াম সাইজের পিস করে নিয়েছি, 7টা মিডিয়াম সাইজের পেঁয়াজ, তার মধ্যে 5টা পেঁয়াজ আমি মিহি কুচি কুচি করে নিয়েছি, বাকিটুকু পেস্ট করে নিয়েছি। পেস্ট করা রসুন নিয়েছি 8-10টা কোয়া পেস্ট করা, আদা দিচ্ছি 1.5 ইঞ্চি আন্দাজে, 100 গ্রাম থেকে 125 গ্রাম আন্দাজে টক দই দেব, হলুদ, লঙ্কা, জিরে দেব মশলা, ফোড়ন দেব সাজিরে, ছোট এলাচ, দারচিনি, লবঙ্গ, স্টার অ্যানিস, তার সঙ্গে দেব একটু জায়ফল। এটা আমি ক্রাশ করে নেব পরে। আর ঘি দেব, একটু গোলাপ জল দেব, থিকনেস আনার জন্য পোস্ত এবং চারমগজ বাটা দেব, আর কালারটা আনার জন্য দেব 1/2 কাপ পরিমাণে চায়ের লিকার। সর্ষের তেলে রান্নাটা করব। তো চলুন এখন আমি এটাকে আগে ম্যারিনেট করে নেব। আগে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, তারপর দিচ্ছি রসুন বাটা, অল্প একটু রসুন বাটা রেখে দিচ্ছি যেটা আমি পরে ফোড়ন দেওয়ার সময় ইউজ করব। আদা বাটা দিয়ে দিলাম, 1.25 চা চামচ হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো 1/2 চা চামচ, দিচ্ছি জিরে গুঁড়ো 1/2 চা চামচ, অল্প পরিমাণে সর্ষের তেল 1 টেবিল চামচ মতন। জিনিসটা আমি হাত দিয়েই মেখে দিচ্ছি। এখন আমি নুন মিষ্টি কিছুই দেব না, নুন মিষ্টিটা আমি রান্না করার সময় স্বাদ মতন দিয়ে দেব। এবার এটাকে ম্যারিনেশনের জন্য রেখে দেব অ্যাটলিস্ট 1 ঘন্টা। 1 ঘন্টা হয়ে গেছে, ম্যারিনেশন হয়ে গেছে, পাশ দিয়ে একটা জল ছাড়া মতন টেক্সচার এসে গেছে, তার মানে এটা ম্যারিনেশন ডান। এবার চলুন রান্নাটা বসিয়ে ফেলি। তেলটা গরম হয়ে গেছে, এখানে 4 টেবিল চামচ তেল দিয়েছি আর 1.5 থেকে 2 টেবিল চামচ মতন ঘি দিয়ে দিলাম। গরম মশলা যে ফোড়নটা দেখিয়েছিলাম আর সাজিরে ফোড়নটা দিলাম, 1/2 চামচ আন্দাজে যে রসুন বাটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজগুলো। এখন এটা দিয়ে 2-3 মিনিট মতন আমি এটাকে চালিয়ে নেব। এখন দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এতে আমি দই দিয়ে দেব। আগে 2-3 মিনিট এটাকে কষিয়ে নেব। দই দিয়ে কষানো হয়ে গেছে, দেখুন টেক্সচারটা দেখুন। এখন দিয়ে দিচ্ছি পোস্ত আর চারমগজ বাটা। এবার এই চিকেনগুলো এর মধ্যে দিয়ে দেব। চিকেনগুলো দেওয়ার পর আমি ধিমি আঁচে এটাকে 20 থেকে 25 মিনিট রান্না করব। এখন একটু ঢাকা দিয়ে ধিমি আঁচে এটাকে কষাবো। যখন দেখব এর গা দিয়ে তেল ছেড়ে গেছে তখন এটা কষানো কমপ্লিট হবে। কষাটা প্রায় হয়ে এসছে, কিন্তু আর একটু হবে, তেল ছাড়া পর্যন্ত কষবো। একটু চালিয়ে দিলাম, আবার আমি এটাকে ঢাকা দিয়ে দেব। এখন এটা তেল ছেড়ে গেছে, সুতরাং এটা এখন কষা কমপ্লিট হয়ে গেছে। 1 ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম বলে কষতে কষতেই এটা কিন্তু নরম হয়ে গেল। দেখুন পাশ দিয়ে তেল ছেড়ে গেছে। এবার আমার যেগুলো দেওয়ার সেগুলো দিয়ে দেব। প্রথমে দেব আন্দাজ মতো নুন, দেব আন্দাজ মতো চিনি, গরম মশলা পাউডার, আর দিয়ে দেব চায়ের লিকারটুকু। এই রান্নাটায় কোনো ঝোল আমি রাখবো না, গ্রেভিটা খুবই গা মাখা হবে। এখন এটা মিনিট 5-7 মতন ফুটবে, তারপর আমি গ্যাসটা অফ করে দেব। রান্নাটা হয়ে গেছে, ওপর থেকে আমি আরও অল্প করে একটু ঘি দিয়ে দেব আর 1 চামচ গোলাপ জল দিয়ে দেব। গ্যাস অফ করে দিয়েছি এবং কুকারের ঢাকনাটা বন্ধ করে দিলাম। এই অবস্থায় আমি 3-4 মিনিট মতন রেখে দেব, তারপর ঢাকনাটা খুলে দেব। হয়ে গেল আমার চিকেন মোগলাই রেসিপি।